আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, আজকে একটা ভিন্ন টপিক নিয়ে আসলাম। যদিও আমি এই ডিপার্টমেন্টে কাজ করি না, এটা হচ্ছে ড্যান্ট পেনের কাজ। যদিও আমাদের ওয়ার্কশপে কাজটা হয়, তাই একটু ভিডিও করলাম। তো এরকম ভিডিও যদি কারো দেখার ইন্টারেস্ট থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আধুনিক যন্ত্রপাতির সাহায্যে যে গাড়ি অ্যাক্সিডেন্ট করলে চেজিস বাঁকা হয়ে যায়, বিভিন্ন জায়গায় ব্যান্ড হয়ে যায়, সেগুলো আমরা ইলেকট্রনিক গানের মাধ্যমে বা এরকম লেদে ভাই যে বাঁধার পর সোজা করে থাকি গান হাইড্রোলিক প্রেশারের মাধ্যমে। তো এই কাজগুলো কারো যদি দেখার ইন্টারেস্ট থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমি ইঞ্জিনের কাজ করি, ইঞ্জিনের ভিডিওগুলো আপলোড করি, তো এরকম যদি ভিডিও চান তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, এবং যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এরকমভাবে হেড দিয়ে বাঁধার পর আমরা সোজা করি। আর এখানে দেখুন বাম সাইডের গাড়িটাতে এখানে ব্যান হয়ে গেছিলো এই গেটটা মায়ের খাওয়ার কারণে, অ্যাক্সিডেন্ট করার কারণে। তো এটা হচ্ছে ইলেকট্রনিক গান, যেটা এখানে বডিতে একটা আর্থিং লাগানো আছে, আর এইভাবে টান দেওয়ার পর পুলারের মাধ্যমে, ইলেকট্রনিক গান পুলার বলে এটাকে আর কি। তো এইভাবে এটাকে সোজা করা হয়, খুব সুন্দরভাবে সোজা হয়ে যায়। এটা ঝালাই, এটা বডিতে টাচ করলে ঝালাইয়ের মতো হয়ে যায়, তখন টান মারলে এটা বডিটা উঠে চলে আসে যেটুক জায়গায় সমস্যাটা হয় আর কি। তো এটাই হচ্ছে মূলত মেশিনটা, ডিভাইসটা, ইলেকট্রনিক যে মেশিনটা থাকে। আর এটা হচ্ছে গান। তো বডিতে একটা আর্থিং দেওয়া থাকে এভাবে, আর এটা এইভাবে টান দিয়ে বডিটাকে ইজিভাবে সোজা করা যায় এবং অন্য কিছু না ক্ষতি করে। ওকে, তো এই কাজগুলাই যদি কারো ভালো লাগে তো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর পুরো ভিডিওটি দেখতে থাকুন।